আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ কৃষি মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি পুরাতন জেনারেটর পাশাপাশি মেশিনের রিভিউ। আর আজকে যে জেনারেটরটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে 20 ঘোড়া সাইফিং চিটাগাং বিল্ডার্সের ইঞ্জিন। পাশাপাশি এখানে যে জেনারেটর আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কাজলি কোম্পানির জেনারেটর। 10 কিলো 440 জেনারেটরের সাথে কমপ্লিট ফিটিং, এটার প্রাইস কেমন সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। পাশাপাশি আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই কোরিয়ারের মাধ্যমে আমাদের মেশিন সেল করে থাকি। যদি আপনাদের মেশিন প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি কল অথবা ইমোতে ভিডিও কলের মাধ্যমে আপনার পছন্দের মেশিনটি দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা, তাহলে যে জেনারেটরটা দেখতে পাচ্ছি এটা কত কিলো? এটা হচ্ছে 10 কিলো 10 কিলো ওয়াট 440 লাইন। এটা কাজলি কোম্পানি। কাজলি কোম্পানি। আচ্ছা, এটা নেম প্লেটটা একটু দেখান আমাদের। নেম প্লেটটা এখানে দেখেন। আর এটা হচ্ছে নেম প্লেট। জি, এই হচ্ছে নেম প্লেট। আর এই যে একটা ভলিউম আছে, এটা ভোল্টেজ কম বেশি করা যাবে, মানে এই ভলিউমটাতে ভোল্টেজ কম বেশি করা যাবে। হ্যাঁ, এটা খুবই সুন্দর সিস্টেম। এই সিস্টেম কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। মানে একটু কম লাগুক বেশি লাগুক এটাতে ভোল্টেজ কম বেশি করা যাবে। হ্যাঁ, আর এটার সাথে কি মেশিন আছে? এটা মেশিন আছে সাইফিং 20 ঘোড়া মেশিন আছে। এটা হচ্ছে সাইফিং 20 ঘোড়া। এবং মেশিনটা খুবই ভালো, খুব ফ্রেশ কোয়ালিটি, একদম কালার টালার অরিজিনাল কালার, এবং মেশিনটা খুবই ভালো, কেরাং স্টাডি আছে এটা। আচ্ছা, তাহলে এটা ফুল কমপ্লিট ফিটিং কত আসবে? তাহলে ফুল কমপ্লিট ফিটিং কত আসবে? এটা ফুল কমপ্লিট ধরেন মেশিন, স্যাসেজ আর এই 10 কিলো জেনারেটর পুরো সেটিং করে দেব। এই জেনারেটর এখানে স্যাসেজ সহ কমপ্লিট ফিটিং করা আছে ইঞ্জিনের সাথে। হ্যাঁ, একটা ফিক্সড প্রাইস বলবেন? এই ফিক্সড মানে সেল করা যাবে। এই প্রাইসটা ধরেন আমরা 57,000 টাকা নেব, একদম লাস্ট প্রাইস। এটা মানে 57,000 টাকা হলে এটা সেল করে দেব। বাংলাদেশের যে কোনো জেলায় নিতে চাইলে এটা দিতে পারবেন, কুরিয়ার সার্ভিস দিয়ে দেবো। হ্যাঁ, কিন্তু এই দেখেন চ্যাসেস গুলো দেখেন কত জবরদস্ত আর কত মানে মজবুত, চ্যাসিস কিন্তু হেভি মজবুত। এটা হেভি মজবুত, একদম মানে হেভি। হ্যাঁ, সব দিক থেকেই সুন্দর আছে। আর একদম এটা লোড দিয়ে সবকিছু মানে চালায়ে তাকে ভিডিও কলে দেখাই, সবকিছু ভিডিও কলে দেখাই দেবো। এবং আমরা যদি কারোর পছন্দ হয়ে যায় তাহলে পরে কিছু টাকা অগ্রিম করলে পারে আমরা ওই ঠিকানায় পাঠাই দেবো। তারপরে আমরা কিছু ধরুন বাদ বাকি টাকাটা মেশিন হাতে পেয়ে দেবেন আপনারা। আচ্ছা, আর হচ্ছে এই জেনারেটর তো মানে ওই 2 কিলো থেকে 24 কিলো যে কোনো সাইজের লাগলে দিতে পারবেন? যে কোনো সাইজের আমরা দিতে পারবো। 2 কিলো থেকে শুরু করি 25 কিলো পর্যন্ত দিতে পারবো বর্তমানে। সকল ধরনের সাইজ আমাদের কাছে আছে। আর যদি তারও বেশি নিতে চান তাহলে আমাদের অগ্রিম বলতে হবে, তাহলে পরে আমরা সেটাও ম্যানেজ করে দেবো। আচ্ছা আচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে 10 কিলো 440 জেনারেটর। এটা হচ্ছে কাজলি কোম্পানির। আর এটা হচ্ছে 7 মাস অনলি ব্যবহার করা একদম নতুন জেনারেটর আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি ইঞ্জিনটাও একদম ফ্রেশ। আর এটার সাথে যে চ্যাসিসটা আছে এটা খুব হেভি কোয়ালিটি চ্যাসিস। কমপ্লিট ফিটিং যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি শুধু জেনারেটর নিতে চান তাও নিতে পারবেন। আবার যদি খালি ইঞ্জিন নিতে চান সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এটা হচ্ছে কমপ্লিট ফিটিং, প্রাইস হচ্ছে 57,000 টাকা। 57,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই জেনারেটর মেশিন কমপ্লিট ফিটিং আপনারা নিতে পারবেন। যেভাবে আছে এভাবেই আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি ভিডিও কল অথবা কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর চেষ্টা করবেন স্ক্রিনে যে নাম্বারটা আছে এটাতে সরাসরি ভিডিও কল দিয়ে আপনার পছন্দের মেশিন অথবা জেনারেটর দেখে শুনে নেওয়ার। পাশাপাশি আমরা অবশ্যই এটা পাঠানোর আগে আপনাকে স্টার্ট দিয়ে লোড দিয়ে কমপ্লিট সব কিছু দেখায় তারপরে আমরা এটা কোরিয়ারের মাধ্যমে আপনার কাছে পৌঁছায় দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।